স্বাধীনতার ইতিহাসে মুসলমানের অবদান, স্বাধীনতার ইতিহাসে মুসলমানের অবদান, দিয়েছিল কত বলিদান। পরাধীনের শিকল ছিঁড়ে স্বাধীন করলো হিন্দুস্তান। স্বাধীনতা স্বাধীনতার ইতিহাসে মুসলমানের অবদান, দিয়েছিল কত বলিদান। পরাধীনের শিকল ছিঁড়ে স্বাধীন করলো হিন্দুস্তান। স্বাধীনতার আন্দোলন চলে 200 বছর ধরে, স্বাধীনতার আন্দোলন চলে 200 বছর ধরে। 1 কোটির বেশি মুসলমান এই আন্দোলনে মরে। 5 লক্ষ মুসলমান এই আন্দোলনে ফাঁসি হয়। ইতিহাসের পাতায় সত্য কথা, এ তথ্য মিথ্যা নয়। ইতিহাসের পাতার সত্য কথা, এ তথ্য মিথ্যা নয়। কত মুসলিম নারী দিয়েছিল এই আন্দোলনে প্রাণ, কত মুসলিম নারী দিয়েছিল এই আন্দোলনে প্রাণ। কত হারিয়েছে সম্মান, কত মা জননী হারিয়েছিল কোলের সন্তান। স্বাধীনতার ইতিহাসে মুসলমানের অবদান, দিয়েছিল কত বলিদান। পরাধীনের শিকল ছিঁড়ে স্বাধীন করলো হিন্দুস্তান। স্বাধীনতা তোমরা দেশ বিদেশে গিয়ে হিন্দুস্তানের পতাকাটাকে লাগিয়ে রাখো, আর হাওয়ায় কত সুন্দর দেখায়। যখন খিলতা হুয়া পতাকা দেখি আমরা, কত সুন্দর লাগে। কিন্তু এই পতাকার ডিজাইন সম্পর্কে, এই পতাকা কে বানিয়েছিল, কবি আরো কি লিখছে দেখো। 47 সালের 15 আগস্ট ভারত হয়েছিল আজাদ। রমজান মাসের 27 তারিখ ছিল লাইলাতুল কদরের রাত। রমজান মাসের 27 তারিখ ছিল কদরের রাত। এই তিরঙ্গা পতাকা কে বানিয়েছিল, মানুষ তাকে মনে রাখেনি। সুরাইয়া নামের হায়দ্রাবাদের এক মুসলিম রমণী, সুরাইয়া নামের হায়দ্রাবাদের এক মুসলিম রমণী। ইতিহাসের পাতায় কেন তাদের দিল না স্থান, কেন পেল না সম্মান? খুঁজলে পাবে হাজার হাজার এমন কত প্রমাণ। স্বাধীনতার ইতিহাসে মুসলমানের অবদান, দিয়েছিল কত বলিদান। পরাধীনের শিকল ছিঁড়ে স্বাধীন করলো হিন্দুস্তান। স্বাধীনতা। আর আমাদের বলে এই ভারত ছেড়ে চলে যাও। যদি আমাদেরকে এই কথা বলে, তাহলে আমরা একটা কথা বলতে পারি, আমাদের 14 পুরুষ প্রমাণ দেবে এই ভারতের আমরা ছিলাম, আর এই ভারতে আছি, এবং এই ভারতে থাকবো। কেন? সেই সম্পর্কে কবি শেষ কথার মাধ্যমে লিখছে দেখো। ওই জিন্না ভাগ করেছে, ওই জিন্না ভাগ করেছে ভারত থেকে পাকিস্তান। সেই দোষের সাজা পাবে কেন এই ভারতের মুসলমান? সেই দোষের সাজা পাবে কেন এই ভারতের মুসলমান? ওরা ভারতের নাগরিক, কেন দিতে হবে তার প্রমাণ? মোদের 14 পুরুষ প্রমাণ দেবে, খুলে দেখো গোরস্থান। মোদের 14 পুরুষ প্রমাণ দেবে, খুলে দেখো গোরস্থান। এই দেশকে মোরা ভালোবেসে দিতে পারি প্রাণ, মোদের শক্ত খুবই মান। এই দেশকে মোরা ভালোবেসে দিতে পারি প্রাণ।